আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, ভাই বন্ধুরা। একটা এলজি একটা টিভি, বক্স টিভি নতুন একটা কাজ ধরছি। দেখেন এটা কি প্রবলেম, চ্যানেল চলে যা, কালারের সমস্যা আছে, একটার থেকে আরেকটা জায়গা অটোমেটিক এই যে ছেড়া দে ছবি এই গেছে অটোমেটিক গেছে। এটা কি সমস্যা আমরা দেখবো, ওই পর্যন্ত দেখতে থাকেন ভিডিওটা। আমরা এখন খুলবো, খুলে দেখবো। আমরা এখন খুলতাছি নাট। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন, আপনাদের উপকার আসবে। ধরেন এই যে খুলছি, এখন কিভাবে কাজ করতে হয় সম্পূর্ণটা দেখাবো। অনেক পুরানা টিভি, বক্স টিভি অনেক পুরানা, ময়লা সয়লা বের রয়েছে। এর আগেও রিপেয়ারিং করা হয়েছিল। দেখেন আমরা এখন একটা ভোল্টেজ দেখবো মিটার দিয়ে। টান্দা লাগান তো, টান্দা লাগান, লাগান, বান্ধেন, একদম। তো ধৈর্য সহকারে দেখতে থাকেন। আমরা এখন ভোল্টেজ দেখবো টিভি লাইন দিয়া। আচ্ছা, এখন লাইন দেওয়া আছে, পাওয়ার দিচ্ছেন? হ্যাঁ, পাওয়ার বিরল্লাহ। এটা ধরেন, মিটারটা ধরেন, আমরা ভোল্টেজ গুলা দেখবো। পাওয়ার আছে, এখন আমরা মিটারটা মাপবো। একটু এদিকে আসেন, এদিকে নিয়ে আসেন। ভোল্টেজ কোন জায়গায় কত কত আছে আমরা দেখাবো এখন। 5 ভোল্ট, ঠিক আছে, 5 ভোল্ট ঠিক আছে, ভোল্টেজ ঠিক আছে। 33 ভোল্ট সমস্যা, 33 ভোল্ট পায় না। 33 ভোল্ট মাইর খেয়ে রয়েছে। আমি দেখছিলেন আছে এই যে ভাই, এই যে জায়গায় 33 ভোল্ট আছে, 33 ভোল্ট, আপনি দেখছিলেন আছে ক্লিটার 33 ভোল্ট, এই যে 33 ভোল্ট আছে, কিন্তু আমাদের এই জায়গায় পাসিং হচ্ছে না। আচ্ছা, ভিডিওটা দেখতে থাকেন, কীভাবে ফাইন্ড আউট করা যায় দেখাবো। রেজিস্ট্যান্ড খারাপ, রেজিস্ট্যান্ডটা লাগাইলেই 33 ভোল্টটা এই জায়গায় ঢুকবে। দেখতে থাকেন কীভাবে ঠিক হয়, দেখেন। ভাই সব কিছু বুঝাই দিই, আমরা দেখাই দিই। একটা লাইকের জন্য কত কষ্ট করি আপনাদের কাছে। সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বন্ধু বান্ধবকে দেখাবেন, অনলাইনে কাজ শিখতে পারবেন, আমাদের সাথে শেয়ার করবেন। বুঝতে সমস্যা হলে আমাদেরকে জানাবেন, মেসেজ দিয়ে জানাবেন, মোবাইল নাম্বার দিয়ে দিব, ফোন দিবেন, সরাসরি কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই।
করতে হয় সামনে। এই যে দেখেন ছোট পার্স তো উপরে তো লাগাই দিতেছি, সময় লাগবে। সরাসরি লাইভ সামনে নেন, একবারে কোনারে নেন। লাগানো কাজ শেষ, এখন আমরা ভোল্টেজটা দেখবো। সামনে আসেন। নমুনা থাকলে এত ভালো হতো না। এখন লাইন দিব, এক মিনিট তো পারতেছি না কেন। এখন দেখেন ভোল্টেজটা দেখাবো, রেজিস্ট্যান্ডটা লাগানো শেষ। ভোল্টেজ চলে আসছে, এই যে 33 ভোল্ট। এই যে 33 ভোল্ট চলে আসছে। এখন আমাদের কাজ কমপ্লিট মোটামুটি। এই যে 33 ভোল্ট চলে আসছে। তো এরকম আপনারা বারো বসে সিআইডি টিভি কাজ করতে পারবেন। কোনো সমস্যা থাকলে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।